না কাঁদলে নিজের মাই দুধ দিত না, আর তুমি ভাবছো গার্লফ্রেন্ড দেবে? আরে সে তো অন্যের মেয়ে। আগে জানতাম যারা দুধওয়ালা তারাই শুধু ঘরে ঘরে এসে দুধ দিয়ে দেয়, এখন জানতে পারছি যে যারা গার্লফ্রেন্ড তারাও নাকি দুধ দিচ্ছে। বলছি মামুনি, তোমার কি মাদার ডেয়ারি ফ্যাক্টরি আছে নাকি? মারহাবা ইয়াল্লা বাবা মারহাবা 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 ইয়াল্লা বাবা মারহাবা মারহাবা মারহাবা।